প্রতিদিন আপনি যাতায়াতে যে পরিমাণ অর্থ ব্যয় করেন তা নিয়ে আপনি একটা হিসাব করলেন। অঙ্কের হিসেব আপনাকে একটা বাইক কেনার পরামর্শ দিল। আপনি আবার হিসাব করতে বসলেন। আপনি দেখলেন একদিনে যাতায়াতে আপনি যে পরিমাণ অর্থ ব্যয় করেন তা দিয়ে ফুয়েল ভরলে আপনি মোটামুটি 2 দিন অনায়াসে বাইক চালাতে পারবেন। ব্যাস, আপনাকে আর ঠেকায় কে? অঙ্কের হিসেব আর আপনার ইচ্ছেকে একসাথে করে আপনি নিয়ে নিলেন বাইক। কিন্তু বিপত্তি ঘটলো বাইক কেনার পরে। বাইক কেনার পরে আপনার হিসেব আর মিলছে না। যেখানে আপনি ঠিক করে রেখেছিলেন একদিনে যাতায়াত খরচ দিয়ে আপনি 2 দিন বাইক রাইড করবেন, সেখানে কোনো কোনো ক্ষেত্রে আপনাকে দিনে 2 বার ফুয়েল ভরতে হচ্ছে। আপনি আবার হিসাব করতে বসলেন। আপনি দেখলেন না, হিসাব তো সব ঠিকই আছে। এই একই হিসাব করে অন্যরা সঠিক মাইলেজ পাচ্ছে, কিন্তু আপনি পাচ্ছেন না। আপনার বাইকে যদি এই সমস্যা হয়ে থাকে, তাহলে আজকে আমরা এমন কিছু টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে আপনার বাইকের মাইলেজ বাড়বে। এবং এই টিপসগুলো ফলো করার জন্য আপনাকে এখন কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে না। আপনি এবং আপনার বাইক এখন যে অবস্থায় আছে ঠিক এই অবস্থা থেকেই আপনি এই কাজগুলো স্টার্ট করতে পারবেন। দিনের শুরুতে বাইক স্টার্ট করে অন্তত 1 মিনিট অপেক্ষা করুন এবং দিনের শুরুতে বাইক স্টার্ট করে প্রথম 400 মিটার বাইকের আরপিএম 3500-এর নিচে রাখুন এবং হঠাৎ করে বাইকের গতি বাড়াবেন না বা বাইকের আরপিএম বাড়াবেন না। মনে রাখবেন, বাইকের আরপিএম যত বেশি হবে ফুয়েল খরচ কিন্তু ঠিক তত বেশি হবে। বাইক চালানোর সময় তাড়াহুড়া করবেন না। হঠাৎ বাইকের গতি বাড়িয়ে আকস্মিক ব্রেক বাইকের ফুয়েল খরচ বাড়িয়ে দেয়। তাড়াহুড়া রাইড আর শান্তভাবে রাইড এই দুটোর ব্যবধান মাত্র 5 থেকে 10 মিনিট। এই 5 থেকে 10 মিনিট বাঁচাতে গিয়ে আপনি যেমন আপনার বাইককে ঝুঁকিতে ফেলবেন, তেমনি আপনার জীবনকেও। চেষ্টা করুন বাইকের গতি পঞ্চম গিয়ারে 60 থেকে 65 কিলোমিটারের মধ্যে রাখতে, এবং এই গতিতে বাইকের মাইলেজ সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়। সবসময় বাইকের টায়ার প্রেসার অ্যাকুরেট রাখার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনার বাইকের টায়ার প্রেসার কত হবে তা লেখা আছে আপনার বাইকের চাকার পেছনের ঠিক আশপাশেই। একটু কষ্ট করলে খুঁজে পাবেন। এছাড়াও আপনার বাইকের সাথে দেওয়া ওনার্স ম্যানুয়ালেও লেখা আছে আপনার বাইকের টায়ার প্রেসার কত হবে। সাধারণত বাইকের সামনে 29 এবং পেছনে 33 রাখা ভালো। তবে আপনার ওজন যদি একটু বেশি হয় বা আপনি যদি রেগুলার পিলো নিয়ে বাইক রাইড করে থাকেন, সেক্ষেত্রে আপনি একটু কম বেশি করতে পারেন। সবসময় চেষ্টা করবেন ভালো ফুয়েল ব্যবহার করতে। খারাপ ফুয়েল বাইকের মাইলেজ কমিয়ে দেয়, বাইকের ইঞ্জিন অতিরিক্ত গরম হবে, একটা সময় বাইকের ইঞ্জিন ডাউনও হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি চিনবেন কিভাবে ভালো ফুয়েল, আপনি চিনবেন কিভাবে? আমি দুটো পদ্ধতি বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে আপনি সচরাচর যেই পাম্পগুলো থেকে তেল নেন সেটা একটা লিস্ট করলেন এবং সেই লিস্ট অনুসারে প্রত্যেকদিন একটা করে পাম্প থেকে তেল নিলেন এবং আপনি নোটিস করে রাখলেন যে কোন ফুয়েল পাম্প থেকে তেল নেওয়ার পরে আপনার বাইকের প্রতিক্রিয়া কেমন হচ্ছে, আপনি বাইকের মাইলেজ কেমন পাচ্ছেন, বাইকের ইঞ্জিনের সাউন্ডটা কেমন হচ্ছে, এই সংক্রান্ত জিনিসগুলো, এবং আপনি অ্যাভারেজ করে যেটা থেকে সবচেয়ে বেশি ভালো রেসপন্স পেলেন সেটা থেকে ফুয়েল নেওয়া শুরু করলেন। এবং দ্বিতীয়টা হচ্ছে যে আপনি যে কোনো একটা ফুয়েল পাম্প থেকে ফুয়েল নিলেন এবং ফুয়েল নেওয়ার পরে আপনার আঙ্গুল সেই ফুয়েলের মধ্যে ভেজাবেন এবং এক নিঃশ্বাসে আপনি মুখে যতটুকু শ্বাস নিতে পারেন সেটা নিয়ে আপনার আঙ্গুলে ফু দিবেন। যদি দেখেন যে আপনার আঙ্গুলের ফুয়েলটা সাথে সাথে শুকিয়ে গিয়েছে, তাহলে বুঝবেন যে ফুয়েলটা ভালো, এবং যদি না শুকায় আপনার আঙ্গুলটা ভেসে থাকে, তাহলে বুঝবেন যে এই ফুয়েলটার সমস্যা আছে। এভাবে আপনি ভালো ফুয়েল নির্বাচন করতে পারেন। এছাড়াও আপনি আরো কিছু কাজ যেগুলো আপনি ফলো করতে পারেন, যেমন ধরেন হচ্ছে যে আপনি কোথাও দাঁড়াতে হলে যেখানে ছায়া আছে সেখানে দাঁড়াবেন, সরাসরি সূর্যের আলোতে না দাঁড়ানো। এবং জ্যামের মধ্যে যদি আপনাকে 30-40 সেকেন্ডের বেশি দাঁড়াতে হয়, সেক্ষেত্রে আপনি বাইকের ইঞ্জিন বন্ধ করে দাঁড়াতে পারেন। এবং একটা জিনিস খেয়াল করে রাখবেন, বাইকের মাইলেজ বাড়ানোর জন্য আপনার চালানোর দক্ষতা আনতে হবে। হ্যাঁ, বাইকের ইঞ্জিন কনফিগারেশন অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি যদি আপনার চালানোর দক্ষতা আনতে না পারেন, সেক্ষেত্রে ভালো মাইলেজ পাওয়া এক প্রকার স্বপ্নই থেকে যাবে।